মা এই দেখো আমি চিকেন লেগ পিস নিয়ে চলে এসেছি। আরে বৌমা তুই চিকেন বড় নিচ্ছিস কেন? চিকেন বড় তো আমি খাবো। আরে মা তুমি এতগুলো চিকেন সব নিয়ে নিচ্ছ কেন? আরে বৌমা তুই ভাত নিচ্ছিস কেন? ভাতগুলো আমাকে দিয়ে দে। তোমার খাবার দেওয়া লাগবে না, আমি রান্না করতে খাবার নিয়ে আসছি। এই তো বৌমা চলে গেছে, এবার চিকেন থেকে মাংসগুলো সরিয়ে নি। এইবার হাড্ডিগুলো এখানে রেখে দিই, এবার চিকেন গুলো ভাত দিয়ে রেখে থুই। আরে খোগাতে চলে এসেছিস এই নেছি আর বস। আরে তুই গেম খেলা বন্ধ করে এই দেখ তোর জন্য খাবার রেখেছি, খাবারটা তুই খেয়ে নে। আরে মা, আমার সামনে এনিমে ছিল, তুমি এখন আমাকে ডিস্টার্ব করলে কেন? তাহলে তোর খাওয়া লাগবে না বৌমা, এই না তুমি খাবারগুলো নিয়ে নাও। দাঁড়া খোগা আমি তোর জন্য চিকেন নিয়ে আসছি। তুমি খাবার শুধু ভাত, মা আমার জন্য চিকেন নিয়ে আসছে। এই দেখো গো, আমি তোর জন্য চিকেন নিয়ে এসেছি। বন্ধুরা এর পরবর্তীতে কি হবে তা দেখার জন্য পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। নেক্সট পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।